বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ কিংবা বাংলাদেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে আমার এই ইউটিউব চ্যানেল পরিবর্তন 24 এবং ফেসবুক পেজ দেশপ্রেম দেখছেন, তারা পরম করুণাময়ের পরম দয়ায় নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর যেভাবে আমার এই ইউটিউব চ্যানেল পরিবর্তন 24, ফেসবুক পেজ দেশপ্রেম দেখে আমাকে সহযোগিতা করছেন, সেভাবে সহযোগিতা করতেই থাকুন। যাদেরকে এখনও ভালো লাগেনি তারা দেখতেই থাকুন। দেখতে দেখতেই ভালো লাগা, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আসলেই পড়ন্ত বিকেল এবং সন্ধ্যার কিছু পূর্ব মুহূর্তে প্রকৃতির অপরূপ সাজে আমি প্রকৃতির মাঝে উপস্থিত হয়েছি একটি মূল্যবান ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য। যারা আপনারা আমার ইউটিউব চ্যানেল পরিবর্তন 24 দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন নতুন নতুন ভিডিওগুলো আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই এর নোটিফিকেশনগুলো দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ দেশপ্রেম থেকে দেখছেন, তারা অবশ্যই পেজটিকে লাইক করে ফলো করুন, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সকলের মাঝে, যেন অন্যরাও এর দ্বারাই উপকৃত হতে পারে। আসলে সময় এবং নদীর স্রোতকে কখনো বেঁধে রাখা যায় না। সময় এবং স্রোত কিন্তু অত্যন্ত মূল্যবান। তো আসলে আমি পূর্বেও বলেছি যে আমাদের মতো দেশে, বাংলাদেশে বেকারত্বের হার দিন দিন কিন্তু অধিক উচ্চ হারে বৃদ্ধি পাচ্ছে। আমরা অনেকেই উচ্চশিক্ষা শেষ করে কি করব, কি করতে পারবো, চাকরির পিছনে দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে গিয়ে আমরা কিন্তু আমাদের মূল্যবান সময়গুলোকে নষ্ট করে একসময় জীবনকে ধ্বংসের দিকে টেনে নিয়ে যাচ্ছি। তো সুপ্রিয় দর্শক, আসলেই আমি প্রথমত বলবো যে প্রতিটি মানুষের মধ্যে আল্লাহ তাআলা কিছু না কিছু করার একটা ক্ষমতা দিয়েছেন, কিছু না কিছু মেধা দিয়েছেন। এক একটি মানুষের হৃদয়ে, এক একটি মানুষের ব্রেনের মধ্যে কিছু না কিছু করার ক্ষমতা দিয়েছেন, অপরিসীম একটা মেধা দিয়েছেন। তো আসলেই আমি বলবো যে আপনি সাধারণত যেই কাজটি করতে আপনাকে ভালো লাগে, আপনি প্রথমে সেই কাজটি দিয়েই শুরু করুন। আপনি একটি জিনিস মনে রাখবেন যে পৃথিবীতে চলতে গেলে, প্রতিষ্ঠিত হতে গেলে আপনার জীবনে চলার পথে বাধা আসবে, বিপত্তি আসবে, বিপদ আসবে। এই বাধা বিপত্তিকে অতিক্রম করেই আপনাকে সফলতার চূড়ায় আরোহণ করতে হবে। একটি শিশু জন্মের পর থেকেই কিন্তু হাঁটতে শিখে না, বারবার আছাড় খেয়েই সে কিন্তু পরিপূর্ণ মানুষ রূপে ধারণ করে মাটিতে শক্তভাবে পা প্রথিত করতে বা দাঁড়াতে কিন্তু সক্ষম হয়। তো সুপ্রিয় দর্শক, আসলে আমি বলবো যারা তরুণ তরুণী, যুবক যুবতী রয়েছেন, সকল ধরনের মানুষকে বলবো যে আপনারা সময় নষ্ট না করে যেই কাজটি করতে আপনাকে ভালো লাগে সেই কাজটি করার জন্য আপনি নেমে পড়ুন। পাশাপাশি আপনাকে সেই ব্যাপারে হয়তো আপনার পরিপূর্ণ ধারণা নাই যে আমি কিভাবে ব্যবসা করব, কিভাবে এই লাইসেন্সগুলো সরকারের কাছ থেকে নিব, কিভাবে পারমিশন নেব, কিভাবে মার্কেটিং করব, কিভাবে হয়তো আমি এই পণ্যগুলোর প্রচার করব, অর্থাৎ আমি কেমিক্যালগুলো পাচ্ছি না, পণ্যগুলো পাচ্ছি না, এই লেবেলটি পাচ্ছি না, সরকারের এই বিএসটিআই, ট্রেডমার্ক, পরিবেশ অধিদপ্তর, আপনার ফায়ারের লাইসেন্স, এসিডের লাইসেন্স, এনজিও ফাউন্ডেশন রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশনগুলো হয়তো করতে পারতেছি না। আমি বলছি যে কোনো ধরনের ব্যবসাগত সহযোগিতা, আপনার উপাদান থেকে শুরু করে সরকারের লাইসেন্স, প্রশিক্ষণ এবং মার্কেটিং, সকল ধরনের বিষয়ে আমি আমার এই স্বপ্নপুরী টয়লেটিস এবং ইভা স্কিল ডেভেলপমেন্ট সেন্টার থেকে প্রশিক্ষণ দিয়ে থাকি এবং আপনাদেরকে সকল ধরনের ব্যবসায়িক সহযোগিতা করে থাকি। তো এই একটি মানুষকে আপনি শিক্ষার যেমন কোনো বিকল্প নেই, তেমন একটি ভালো ব্যবসায়ী হতে গেলে, প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে গেলে আপনাকে প্রশিক্ষণের কোনো বিকল্প নেই, অর্থাৎ প্রশিক্ষণ আপনাকে গ্রহণ করতেই হবে। পাশাপাশি আপনাকে একটা নতুন কিছু করার প্রত্যয় নিয়ে উদ্যমী হতে হবে এবং প্রচণ্ড দৃঢ় মনোবল এবং আত্মবিশ্বাস থাকতে হবে যে অন্যরাও যদি পারে তাহলে আমি কেন পারবো না। সুপ্রিয় দর্শক, অন্যরাও মানুষ, আপনিও মানুষ, আমিও মানুষ। তারা যদি করে দেখাতে পারে, তারা যদি সফলতার চূড়ায় আরোহণ করতে পারে, আপনি কেন পারবেন না? আপনার মাঝে কী নেই? আপনার মাঝেও যা, ওদের মাঝেও তা, শুধু আপনার প্রচেষ্টার অভাব এবং আপনার আত্মবিশ্বাসের অভাব। আপনি নিজেকেই প্রশ্ন করুন যে আপনি যদি আত্মবিশ্বাসটা বাড়িয়ে তোলেন যে না, আমার পক্ষেই সম্ভব, আমাকে এই বাধা জয় করতে হবে, যেমন করে হোক করতেই হবে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সফলতার চূড়ায় আরোহণ করাবেন। তো সুপ্রিয় দর্শক, আমি বলবো যে আমি এখানে ছেলে থেকে পুরুষ, নারী থেকে পুরুষ এবং তরুণ তরুণী, যুবক যুবতী সকলদেরকে আমি বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি এবং তাদের যেই বিষয়টি ভালো লাগে। সচরাচর আমি চাই যে মানুষ নিত্য নতুন কিছু
নতুনত্বের ছোঁয়া আসুক এবং ভিন্ন কিছু তারা করুক। বরাবরই আমার দেশে ব্লক, বাটিক এবং আপনার টেইলারিং, বিউটিফিকেশন এগুলো কিন্তু অহরহ, ফ্রিল্যান্সিং। আমি চাই যে নারীরাও ব্যতিক্রমী কিছু করুক, তরুণরাও ব্যতিক্রমী কিছু করুক। সচরাচর আমাদের দেশে যেইগুলোকে অ্যাভেলেবেল পাওয়া যায় সেগুলো বাদ দিয়ে তারা ভিন্ন কিছু উৎপাদনমুখী ব্যবসা করুক। যেমন আপনার কেউ চাইলে হয়তো বাড়িতে বসে হোমমেড চকলেট তৈরি করতে পারে, হোমমেড আপনার হরলিক্স তৈরি করতে পারে, হোমমেড কেক তৈরি করতে পারে, বিভিন্ন জিনিসগুলো তারা তৈরি করতে পারে। পাশাপাশি অনেকেই আপনার হার্বাল শ্যাম্পু তৈরি করতে পারে, হোমমেড সাবান তৈরি করতে পারে, সপ তৈরি করতে পারে, হোমমেড ফেস ওয়াশ তৈরি করতে পারে, এক কথা কসমেটিক্স, টয়লেট্রিজ বিভিন্ন সামগ্রীগুলো তারা তৈরি করতে পারে। এর পাশাপাশি ভালো কিছু যেমন আপনার আমাদের দেশে এখন কিন্তু মানুষের দৃষ্টিভঙ্গি পাল্টেছে, মানুষ উদ্যমী হচ্ছে, মানুষ সতর্ক হচ্ছে, মানুষ পণ্য ব্যবহারের ক্ষেত্রে সচেতন হয়েছে। তারা হয়তো অর্গানিক ভালো মধু নিয়ে কাজ করতে পারে, কালো জিরার তেল নিয়ে কাজ করতে পারে, মাশরুম নিয়ে কাজ করতে পারে, নিমের পাউডার নিয়ে, তুলসীর পাউডার নিয়ে এবং সজনে পাতার পাউডার নিয়ে কিন্তু তারা কাজ করতে পারে। তো এইগুলো করতে গেলে আপনার কী কী প্রশিক্ষণের প্রয়োজন, কী কী লাইসেন্সের প্রয়োজন। মার্কেটিং কিন্তু একটা চ্যালেঞ্জিং বিষয়। আপনার পণ্যের গুণাগুণগুলো এবং পণ্যগুলো যদি অন্যের থেকে আপনি ব্যতিক্রম কিছু করতে না পারেন, তাহলে আপনি কিন্তু সাধারণত আপনার পণ্যগুলো কিন্তু বা আপনার ব্যবসা কিন্তু হোঁচট খাবে। এবং সেক্ষেত্রে আমি বরাবরই বলছি যে আপনি যখনই কোনো ব্যবসা করবেন বা যখনই কোনো ব্যবসা প্রতিষ্ঠান করবেন বা যখনই কোনো কিছু করার চেষ্টা করবেন, সর্বপ্রথম আমি বলবো যে আপনি সরকারের যে পেপারসগুলো রয়েছে, সরকারের যে অনুমতিগুলো রয়েছে, যেমন প্রাথমিক একটি ব্যবসা করার ক্ষেত্রে আপনাকে প্রথমত সাধারণত ট্রেড লাইসেন্স গ্রহণ করতে হবে। এইটি একটি আপনার ব্যবসার একটি প্রথমত সরকারের অনুমোদন বা একটা সরকারি বিধির একটা প্রথম একটা সোপান, অর্থাৎ ব্যবসার একটা প্রথম সিঁড়ি। তা আমি বলবো যে আসলেই এই প্রথমে আপনি ট্রেড লাইসেন্সটা নিয়ে শুরু করুন। তারপর আপনার ব্যবসার ধরন দেখে আপনি কি ধরনের ব্যবসা করতে চান, আর পরবর্তী কি কি সরকারি অনুমোদনের প্রয়োজন রয়েছে, কি কি লাইসেন্সের প্রয়োজন, পর্যায়ক্রমে সেগুলো করুন। প্রথমে কিন্তু আপনি ট্রেড লাইসেন্সটা দিয়েই আপনি একটি ব্যবসা শুরু করতে পারেন। এর পাশাপাশি মনে করেন যে আমরা কিন্তু অনেক ভিন্ন করতে পারি, যেমন কৃষিক্ষেত্রেও কিন্তু এখন বাংলাদেশে প্রচুর বৈপ্লবিক পরিবর্তন এসেছে। আপনি ইচ্ছা করলে আপনার স্বল্প পরিসরের মধ্যে আপনি ড্রাগনের চাষ করতে পারেন, বাড়ির টপে বস্তার মধ্যে আদা চাষ করতে পারেন, বাড়িতে আপনি ট্যাঙ্কির উপরে আপনার ছাদের উপরে ট্যাঙ্কের মধ্যে মাছ চাষ করতে পারেন, আপনার বাড়ির আঙ্গিনায় ট্যাঙ্ক তৈরি করে ছোট্ট জলাশয় তৈরি করে কিভাবে ট্যাংরা মাছ, আপনার শিং মাছ চাষ করতে পারেন। অর্থাৎ গবাদি পশু, ডেইরি ফার্ম, আপনার ব্রয়লার ফার্ম, সমগ্র বিষয়ে আমাদের এখানে প্রশিক্ষণের ব্যবস্থা আছে এবং এখান থেকে সরকার অনুমোদিত এবং এখান থেকে আপনি সরকারি একটা সনদপত্র পাবেন, যেটি আপনার ব্যবসা ক্ষেত্রে এবং কোনো কিছু করতে আপনাকে গুরুত্বপূর্ণ সহযোগিতা এবং সাপোর্ট করবে, সরকারের সহযোগিতা পাবেন। তো এজন্যই আমি আসলে সবসময় বলি যে আসলে সময় নষ্ট না করে আসুন আমরা সকলে মিলে কিছু করার চেষ্টা করি। এবং মনে রাখতে হবে যে আপনি আমি একাই কোনো কিছু করার সম্ভব নয়। একটি মানুষ আরেকজনের কিন্তু পরিপূরক। আমার মধ্যে যে মেধাটা আছে সেটি হচ্ছে আপনার মধ্যে নাই। আপনার মধ্যে হয়তো আরেকটি বিকল্প কোনো মেধা রয়েছে। আমি যেই কাজটি পারি সেটা হয়তো আপনি পারেন, আপনি যেই কাজটি পারেন সেটা কিন্তু আমি পারি না। তো একজন মানুষ কিন্তু আরেকজনের পরিপূরক। সুতরাং প্রশিক্ষণের কোনো বিকল্প নেই এবং উদ্যোক্তা হওয়ার কোনো বিকল্প কিন্তু নেই। আপনি ইচ্ছা করলে আপনি মৎস্য চাষও করতে পারেন। অনেক যুবক আজকে কিন্তু মৎস্য চাষ করে তাদের ভাগ্যের পরিবর্তন ঘটেছে। তারা ডেইরি ফার্ম করে ভাগ্যের পরিবর্তন করেছে। আপনি মনে করেন যে না, আমি এগুলো ফার্ম উৎপাদনের সঙ্গে জড়িত হব না। আপনি ঠিক আছে, আপনি পণ্যের সোর্স করেন, পণ্য পাইকারি দরে কিনে আপনি বিক্রি করেন, আপনি পনির তৈরি করেন, আপনি দই তৈরি করেন, আপনি মাঠা তৈরি করেন, করে আপনি লোকালিভাবে বাজারজাত করেন। তো সুপ্রিয় দর্শক, আসলেই আমি বলবো যে প্রশিক্ষণের বিকল্প নেই এবং উদ্যোক্তা হওয়ারও বিকল্প কিছু নেই। আপনি যখনই কোনো যাত্রা শুরু করবেন, ব্যবসা শুরু করবেন, তখনই কিন্তু আপনার কাছে কিন্তু বাধা আসবে, বিপত্তি আসবে। আর বাধা বিপত্তি যখন আসবে, যখন আপনার মধ্যে প্রচণ্ড আত্মবিশ্বাস থাকবে এবং প্রচেষ্টা থাকবে, তখন কিন্তু আপনি বাধা অতিক্রম করার পথ খুঁজবেন। আর তখনই কিন্তু আপনি এক এক করে সফলতার দরজাগুলো আপনার জন্য খুলে যাবে ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আসলেই যখনই আপনি শুরু করবেন, তখন আমাদের বর্তমান বাংলাদেশের একটা পরিবেশের খারাপ অভ্যাস রয়েছে বা পরিবেশের একটি নেতিবাচক বিরূপ প্রভাব রয়েছে। সেটি হচ্ছে আমাদের কাছের মানুষেরা অনেক সময় পিতামাতা, ভাই বোন এবং কাছের বন্ধুবান্ধব যারা আছে তারা কিন্তু অনেক সময় বলে তুমি এই ব্যবসা করতে যেও না, তুমি লস খাবা না, বা তোমাকে দিয়ে ব্যবসা হবে না, তোমাকে দিয়ে এটা হবে না, তোমাকে দিয়ে পড়াবে না। আপনি কারো কথা কোনো কর্ণপাত করবেন না। আপনি প্রথমত যেই কাজটি করতে আপনাকে ভালো লাগে, আপনি মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে আপনি আল্লাহ তাআলার রহমত এবং দয়া নিয়ে শুরু করুন। আপনি দেখবেন এবং লেগে থাকুন,
সময় দিন। কোনো কিছু বাধা আসলো সরে যাবেন না, আপনি দেখবেন ইনশাল্লাহ আপনাকে আল্লাহ তাআলা সফলতার দরজা খুলে দিবে এবং সফলতার চরম সোপানে আপনাকে উন্নীত বা আরোহণ করাবে। সুপ্রদর্শক, কারো কোথায় আপনাকে মনোযোগ দিয়ে বা কারো কথা শুনে আপনাকে চুপচাপ বসে থাকলে হবে না, বা কারো কোথায় আপনি ভিন্ন কিছু করা যেটা আপনি জানেন না, অনেকেই হয়তো বুদ্ধি দিবে আপনাকে যে ভাই এটি করেন, কিন্তু আমি আবারও আপনাকে বলছি, যেই সম্পর্কে আপনার অভিজ্ঞতা নাই, যেটি আপনি জানেন না, সেটি আপনি করতে যাবেন না। আপনাকে যেই কাজটি ভালো লাগে স্বল্প পরিসরে হলেও আপনি শুরু করুন এবং প্রশিক্ষণ গ্রহণ করুন এবং আপনি লেগে থাকুন এবং মহান আল্লাহ তাআলার কাছে সবসময় সাহায্য চান। ইনশাআল্লাহ আপনার সৌভাগ্যের দরজা আল্লাহ তাআলা খুলে দিবে, সফলতার একদম সর্বোচ্চ চূড়ায় আপনাকে আরোহণ করাবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে সবসময় আল্লাহ তাআলার সাহায্য চাইতে হবে, আপনাকে কঠোর অধ্যাবসা এবং শ্রম দিতে হবে, প্রচণ্ড আত্মবিশ্বাসী হতে হবে, সর্বাত্মক চেষ্টা চালিয়ে যেতে হবে। এই কতগুলো সংমিশ্রণ থাকলে ইনশাআল্লাহ আপনার ভাগ্যে সফলতা ধরা দিবে আল্লাহ তাআলার রহমতে। সুপ্রদর্শক, আর নয় সময়ের অপব্যবহার এবং আর নয় অলস জীবনযাপন, আর নয় কোনো কিছু অসতর্কতা, কোনো কিছু বদভ্যাস। আসুন আমরা সকলেই মিলে উদ্যোক্তা হই, প্রশিক্ষণ গ্রহণ করি এবং আমরা উন্নত সফল জীবন গড়ি। এবং আমি বলি যে আমার এই ইভা স্কিল ডেভেলপমেন্ট সেন্টার বিভিন্ন ট্রেনিং সেন্টার থেকে আপনার একটু আলাদা বৈশিষ্ট্য, কারণ টাকা ইনকাম করাই আমার মুখ্য উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হচ্ছে সকল ধরনের মানুষকে একটি ব্যবসায়িক জাতি গঠনে সহযোগিতা করা। আমি অনেক ক্ষেত্রে যারা গরিব মেধাবী ছাত্রছাত্রী আছে তাদেরকে বিনা পয়সায় ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করেছি। এবং আপনি দেখবেন যে আমার এই ট্রেনিং সেন্টারে আসলে আপনি দেখবেন যে বিভিন্ন যে ট্রেনিং সেন্টারগুলো, প্রশিক্ষণ সেন্টারগুলো রয়েছে, তাদের থেকে অতি স্বল্প মূল্যে আমি প্রশিক্ষণ দিয়ে থাকি। এবং প্রশিক্ষণ দিয়েই শুধু শেষ করা নয়, লাইফ আজীবন পর্যন্ত যতদিন সে বেঁচে থাকবে এবং ব্যবসা পরিচালনা করবে, সকল ক্ষেত্রে যখনই কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হবে তখনই সে আমার কাছ থেকে সহযোগিতা পাবে। দেখা গেল যে আমি একটি বিষয়ে আপনাকে প্রশিক্ষণ দিলাম, আপনি ব্যবসা শুরু করলেন, কিছুক্ষণ পরে ওটি আপনি ভুলে গিয়েছেন, বা একটা কোনো সরকারের লাইসেন্সের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে বা মার্কেটিং গিয়ে আপনি একটু সমস্যার সৃষ্টি হয়েছে, আপনি আমাকে নক করলেন বা আমার প্রতিষ্ঠানে আসলেন, আমি সঙ্গে সঙ্গে আপনাকে সাপোর্ট করব, পুনরায় সেই জিনিসটি আপনাকে শিখিয়ে দিব, আপনাকে সর্বাত্মক সহযোগিতা করব। তো সুপ্রিয় দর্শক, আমার প্রচেষ্টা এবং আমার স্বপ্ন যে একটি তরুণীদেরকে, বিভিন্ন মানুষদেরকে কর্মের আওতায় নিয়ে আসা, বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া এবং বেকারমুক্ত জীবন গঠন করা এবং আধুনিক স্মার্ট বাংলাদেশ গঠনের গর্বিত অংশীদার হওয়া। সুপ্রিয় দর্শক, যেভাবেই আমার ভিডিওগুলো দীর্ঘ সময় ধরে দেখে আমাকে সহযোগিতা করছেন, মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ পাক আপনাদের সকলকে জাযাকাল্লাহ খাইর উত্তম কিছু দান করুক। এবং আপনারাও আমার জন্য, আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক আমাকে আমার পরিবারের সকলকে যেন জাযাকাল্লাহ খাইর দান করেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।